আমরা এখন দাঁড়িয়ে আছি ভেড়ামারা কার্ভে। অনেক সুন্দর একটি জায়গা। আপনারা যদি কখনো আসেন ভেড়ামারাতে তাহলে এই জায়গাটা অবশ্যই দেখবেন। অনেক সুন্দর একটা জায়গা। এখানে রেল লাইনটা বাঁক হয়ে ঢুকে গেছে হার্ডিং ব্রিজের দিকে। এটি হচ্ছে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভেড়ামারার অংশ, আর আমার পিছনে রয়েছে হচ্ছে হার্ডিং ব্রিজের অংশ। এটা হচ্ছে হার্ডিং ব্রিজের অংশ। এই অংশে মূলত বাঁক নিয়ে ট্রেনগুলো প্রবেশ করে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন দূরে একটি ট্রেন আসছে। খুব সম্ভবত এটি চিলাহাটিগামী রকেট হতে পারে যতদূর সম্ভব, কারণ এই ট্রেনটি বর্তমানে 65 সিরিজ নিয়ে চলাচল করে। হয়তো বা এটি রকেট অথবা কোনো ফ্রিট ট্রেন মানে মালগাড়ি হতে পারে। তো আমরা ওয়েট করি দেখি কোন ট্রেন। এটি আসলে একটি ফ্রি ট্রেন মালগাড়ি, দুর্দান্ত গতিতে এগিয়ে আসছে, সাথে 65 সিরিজের ইঞ্জিন। এই গাড়িগুলো মূলত ভারত থেকে পাথর বোঝাই করে নিয়ে এখন যাচ্ছে সিরাজগঞ্জ বঙ্গবন্ধু সেতুর অংশে। এখানে আপনারা জানেন বঙ্গবন্ধু রেল সেতুর কাজ চলছে, তো এই গাড়িগুলো এখান থেকে পাথর ভর্তি করে নিয়ে যেয়ে সিরাজগঞ্জে যেয়ে সেগুলো আনলোড করবে।